এরপরে পেছনের দিকে একবার দেখা, ওই যে কালো কালো গেঞ্জি পরে যে ছেলেটা আছে ওর উপরে প্র্যাঙ্ক করতে চলেছি। তো ওর উপরে প্র্যাঙ্ক করবো, তো আমি ছবি তোলার নাটক করব। আর আমার ভাই ও হচ্ছে আমাকে ছবি তোলার অঙ্গভঙ্গিমা দেখাবে, কিন্তু ও সাউন্ডটা প্লে করবে এবং আমার অপরের দিকে ক্যামেরাম্যান ওটা রেকর্ড করবে, ছেলেটার রিয়াকশন কি হয় সেটা দেখবো। তো চলো স্টার্ট। Oh my God! আওয়াজটা করতে করছি, কোথায় হচ্ছে আওয়াজটা এখানটাই আমাদের বক্স আছে। সত্যি তুমি 5 জন আছো? সত্যি আমি বলতে পারি কি আমাদের মিউজিকটা চলছে, ওদের প্র্যাঙ্ক করলাম। তুমি কিন্তু আমার খাওয়াটা গলিয়েছি। রমজান মাঝে আওয়াজ হচ্ছে, গন্ধ বেরোয়নি। আমরাও তো আমরা ফটো মোটো তুলবে, না না তো এবার তা ছিলে এসে কেঁদে দিই। আওয়াজটা আমরাও সব রোজায় আছি ভাই। ভালো থাকবে, আমরা না না আমার সঙ্গে একটু মিলিয়ে নাও, তাহলে হাত তো দেখা যায়। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
no, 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 no.